গুড মর্নিং। সামনে যে ফলসটা দেখছেন পাহাড়ের ওপর থেকে পড়ছে, এটা হচ্ছে খণ্ডধর ওয়াটারফল। আর আমরা যেখানটায় রয়েছি ঠিক তার ঝর্ণার নিচেই সেই জায়গাটার নাম হচ্ছে খণ্ডধর নেচার ক্যাম্প। উড়িষ্যা ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশন বা উড়িষ্যা ইকো ট্যুরিজমের একটি থাকার জায়গা। খুব সুন্দর জায়গাটি। 6টি কটেজ রয়েছে, বাগান ঘেরা, সামনে বিরাট পার্কিংয়ের এরিয়া, চারদিক জুড়ে 6টি কটেজ। এই যে দেখুন, এটা হচ্ছে 6 নম্বর কটেজ, আর আমরা রয়েছি এই 5 নম্বর কটেজে। বৃষ্টি হচ্ছে, কটেজগুলো খুব সুন্দরভাবে সাজানো। পরে কটেজের ভেতরটা দেখাবো। এই হচ্ছে কটেজগুলো। এখানে ওপরে আরো 4টে কটেজ রয়েছে। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, খাবার জায়গা। পাহাড়, চারদিকে মেঘ করে আছে। সকালবেলা অনবরত বৃষ্টি হয়ে চলেছে। উপরে কটেজগুলোতে যেতে হলে একটু উঁচুতে যেতে হয়। এখানে এদের ডেলি শিডিউল দেওয়া আছে, সকাল থেকে এসে কী কী করবেন। আর এটা হচ্ছে কটেজের সামনে দিয়ে রাস্তাটি। এখান থেকে বসে কটেজের বারান্দায় অপরূপ খণ্ডধর পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য দেখা যায়, উপভোগ করা যায়। এই খণ্ডধর ফলসটি হচ্ছে সুন্দরগড় জেলায়। 2টি ফলস আছে খণ্ডধর নামে, একটি সুন্দরগড় জেলায় আর একটি কেওনঝড় জেলায়। এটা একটি কেওনঝড় থেকে দূর, 2 ঘন্টা মতো ড্রাইভ কেওনঝড় থেকে। চারদিকে জঙ্গল ঘেরা জায়গাটি খুব সুন্দর, নিরিবিলিতে কাটানোর জন্য আদর্শ। এই হচ্ছে একটা টোটাল ভিউ দূর থেকে কটেজটার। এখান থেকে সিঁড়ি বেয়ে ফলসের ওপরে যেতে হয়, প্রায় 900টা সিঁড়ি আছে। যাদের ইচ্ছে ওপর থেকে গিয়েও ফলসটা দেখতে পারেন। এই হচ্ছে কটেজে ঢুকছি।
বারান্দায় বেশ প্রশস্ত বসবার জায়গা, বাইরে গাড়ি রাখার জায়গা। হচ্ছে বারান্দা থেকে সামনে যে ভিউ, সেটি এটি হচ্ছে ঘরের